নিষিদ্ধ এক সাক্ষাৎ যা সবকিছু বদলে দিল। অনিশ আর আরোহী ঠিক করেছিল আর কথা বলবে না। নিজেকে বাঁচাতে হলে দূরে থাকা জরুরি, কিন্তু হৃদয় তো যুক্তির ভাষা বোঝে না। সেই রাত যা তারা ভুলতে পারল না। এক সন্ধ্যা হঠাৎ খুব বৃষ্টি নামল। আকাশ যেন ভেঙে পড়ছে। শহরের রাস্তাগুলো খালি, কিন্তু আরোহীর মনটা ভর্তি অশান্তি। কেন জানি না, সেদিন তার মনে হচ্ছিল কেউ তাকে ডাকছে। কোনো অদৃশ্য ব্যথা যেন টেনে নিয়ে যাচ্ছিল। সে বেরিয়ে এলো ছাতাহীন। ভিজে গিয়েছিল পুরো শরীর, চোখে জমে উঠেছিল কুয়াশা জল। আর ঠিক সেই মুহূর্তে পেছন থেকে একটা ফিসফিস শব্দ। আরোহী। সে ফিরে তাকাতেই দেখল অনিশ দাঁড়িয়ে আছে ঠিক তার সামনে। ভেজা চুল, ভেজা জামা, আর চোখে জমে থাকা অব্যক্ত ব্যথা। দুজনেই থমকে গেল। নীরবতা ভেঙে দিল বুকের ঝড়। অনিশ এগিয়ে এলো। তার কণ্ঠ ভিজে, ভারী। তুমি ভালো নেই। আরোহী হাসার চেষ্টা করল, নরম, ভাঙা, কষ্টভরা হাসি। তুমিও তো নেই। কথা বলা শেষ হতেই দুজনের চোখে জল জমে উঠল। বৃষ্টির সাথে মিশে গেল অশ্রু। তারা একে অপরের সামনে দাঁড়াল, কাছাকাছি, এতটাই যে দুজনের নিঃশ্বাস এক হয়ে যাচ্ছিল। অদম্য টান যেটা তারা থামাতে পারল না। অনিশ হাসতে বলল, তুমি চেষ্টা করে দেখেছ দূরে থাকতে? আরোহী মাথা নিচু করল। হ্যাঁ, প্রতিদিন নিজেকে মেরে ফেলেছি। অনিশ বলল, আমি চেষ্টা করেছি তোমাকে ভুলতে, একটু থেমে। কিন্তু যত ভুলতে চাই ততই তুমি স্পষ্ট হয়ে ওঠো। এক মুহূর্তে তাদের সব বাধা, সব যুক্তি, সব দূরত্ব ভেঙে পড়ল। আরোহী বলল, তাহলে কেন আমরা এক নই? অনিশ চোখ বন্ধ করে বলল, কারণ আমাদের এক হওয়া কারো না কারো পৃথিবী ভেঙে দেবে। আরোহীর চোখ থেকে এবার অশ্রু গড়িয়ে পড়ল। কিন্তু আলাদা থাকা তো আমাদেরই পৃথিবী ভেঙে দিচ্ছে। অনিশ আর থামতে পারল না। সে হাত বাড়িয়ে আরোহীর মুখ ছুঁল, সেই নিষিদ্ধ ছোঁয়া যেটা তারা এড়িয়ে বাঁচতে চেয়েছিল। আরোহী কোনো বিরোধ করল না, কারণ তারও তো একই অবস্থা।